মাকে ছাড়া জীবন যেন এক অন্ধকার গলি। মনে হয় মা ছিলেন জীবনের সকল সুখের মূল উৎস। তার স্নেহ, তার ভালোবাসা, এগুলি যেন আমার জীবনের এমন কিছু রং এনে দিল যা ছাড়া জীবন একেবারেই রঙহীন। মা যেন কেবল একটি শব্দ নয়, বরং একটি নিরাপত্তার জায়গা, যেখানে গেলে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। এখন সেই জায়গাটিও নেই, কেউ নেই আশেপাশে সন্তানরার হাত বাড়ানোর। প্রতিদিনের ছোটোখাটো বিষয়গুলি যেন এখন কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভোরে ঘুম ভাঙার সময় মায়ের কণ্ঠ শুনতে না পাওয়া, সকালে তার হাতের রান্না পাওয়া, সন্ধ্যায় তার সাথে গল্প করা, সেই সময়গুলো আজ খুবই মিস করছি। মায়ের সেই হাসি মাখা মুখটা মনে পড়লেই বুকের ভিতর যেন এক তীব্র ব্যথা অনুভব হয়। কত স্বপ্ন দেখেছিলাম মাকে নিয়ে একসাথে অনেক দূরে যাব, অনেক কিছু করব। এখন সেই স্বপ্নগুলো যেন অতীতের কুয়াশার মতো দূরে কোথায়ও মিলিয়ে গেছে। মায়ের কাছে সব কিছু বলা একটা অভ্যাস ছিল, কোনো কিছুই লুকাতাম না। ছোটোবেলা পড়াশোনার কষ্ট, বন্ধুরা দূরে চলে যাওয়ার কষ্ট, সব কিছু যেন মায়ের সাথে শেয়ার করেই হালকা হতাম। এখন সেই অভ্যাসটাই বদলাতে হয়েছে। কাউকে কিছু বলতে ইচ্ছে করে না, কারণ কেউ আর মায়ের মতো বুঝবে না। মায়ের সেই অদৃশ্য হাতের স্পর্শ, এইগুলোই তো ছিল আমার জীবনের শক্তি। আরেকটা বড় কষ্টের জায়গা হলো অসুস্থতার সময় মায়ের আদর, তার যত্ন। অসুস্থতার যেন দ্বিগুণ কষ্টে হয়ে উঠত। শরীর খারাপ হলেও কারো কাছে বলতে ইচ্ছে করে না, মনে মনে শুধু মায়ের কথাই মনে পড়ে। একা একাই সামলে নিতে হয় সব কিছু। মনে হয় মা থাকলে হয়তো অসুস্থতা, কষ্ট এত তীব্রভাবে অনুভব করতাম না। সবচেয়ে কষ্ট লাগে যখন দেখি অন্যরা তাদের মাকে নিয়ে হাসি খুশি মায়ের সাথে গল্প করছে, বাইরে বেড়াতে যাচ্ছে, তখন নিজের জীবনটা খুব ফাঁকা মনে হয়। মনে হয় এই পৃথিবীতে সবাই আছে, কিন্তু আমার সবচেয়ে আপনজন আমার মা, তিনি নেই। রাতে ঘুম যখন আসে না, তখনও সেই মায়ের কথা ভেবে ঘুমাতে চেষ্টা করি। কখনো চোখে ভেসে ওঠে মায়ের হাসি মুখ, কখনো চোখে জল এসে যায়। মায়ের কুলের সেই শান্তি আর কোথায় খুঁজে পাই না। মায়ের সেই ভালোবাসা আর কখনো অনুভব করতে পারবো না। এই ভাবনায় জীবনটাকে যেন আরও কষ্টের করে তুলছে। এমন এক সময় আসে যখন মনে হয় মায়ের জন্য হয়তো এত দূর এসেছি, যাকে দেখে দেখে প্রতিটি পদক্ষেপ ফেলেছি, কিন্তু এখন সেই দিশার আলো নেই, তাই পথ চলতে কষ্ট হয়।